Hulusi Bağ Muhyiddin Cilani rahmetullahi sahibzada, çok sahibzada bunu dünya sreşto oluyor olmasa. İtiyaşı kurman. Bizim sürüdara Hulusi Bağ Muhyiddin Cilani rahmetullahi ruhani cismani sahibat payısı. Şöyle kundur gelmesin ila amrar güzel olur. Hulusi Bağ Muhyiddin Cilani rahmetullahi তন বেটারে হইলা যে তুমি তো ফারিগুত তহসিল ওই সব কিছু পারো তন সাহেবজাদায় বড় মুদল্লল বয়ান করলা দলিল কিছু সময় পরে হোসিপাল মুদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি তুষি বললা আমি আর মিম্বর শরীফ বইয়া মুক্তসুরে ঘটনা হওয়ার মাঝে মানুষের মধ্যে হাল তারি মানুষ বেহুশ হয়েছে বয়ান শেষ হইল তখন সাহেবজাদায় জিজ্ঞাইলা যে আব্বা আমি কত বয়ান করলাম এটা তো আছে তুই আপনি দেখি মুক্তসুরে ঘটনা হইলা আর এটার এত তাসি বর্ণিত সগীর রহমতুল্লাহ আলাইহি যে বাবা বাবা তোমার ইলিম তোমার কর পর্যন্ত হচ্ছে না এখানে গেলে মুসলামরা হইলা যে মানুষের দানার মধ্যে বেশম আছে কোন দানা আছে মানুষের অন্তর পর্যন্ত ফসি যায় আর যেটা অন্তর পর্যন্ত ফসে এটা অন্তরের অবস্থা লইয়া ভালো ইকবাল এখন جو بات دل سے نکلتی ہے اثر رکھتی ہے لگی ہمرا یہ پڑھتے ہمرا دیتا پڑھتا ہوں کندو مانوس کے بالو دینی شکتی کے ڈاکار دینورتی کے ڈاکار لگی اچھور انتری کو تک لگتا ہے سیدنا امام احمد ابن حنبل رحمت اللہ علیہ مختب ہوئی ایک دن فردی منوشے کے نصیحت ہوتی کن باشا نصیحت ہوتا یہ منوشت تو جے این ملوک بیفوتی منوش بیفوتی ری اکتا ہوتا یہ بیفوتی ری اکتا ہوتا ہی لے اچھو دن مہا ستے ہوتا বিভূতি মানুষেরই উদ্ধার হচ্ছে মায়ের সাথে রসুল বাগ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উম্মত দায়ী হল মাঝে যে দায়ী হল সুফি বুজুর্গ হল এনার তো তাসির আছে যে এটার মাঝে আন্তরিকতা বেশি আছে গোসপাক মুদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি মিম্বর শরীফ হইয়া তখন আলহামদুলিল্লাহ হইতা শাহ আব্দুল মজিদ এলাহি রহমতুল্লাহ আলাইহি আখবার আল আফিয়াত কিতাব আল আফসান যে দুনিয়ার শেষ প্রান্ত পর্যন্ত যত গোস কুতুব আবদাল আছে সব যেন বয়ান শুনবো লাগে বই দিতে এর কারণে যে মানুষের আন্তরিকতা জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইখলাস আমরা নিয়তুল খলুসিয়ত সম্পর্কে আলোচনা করি এটাও ইখলাস আলেক নাম হইল আন্তরিকতা এই আন্তরিকতা সব জিনিসের মাঝে আছে নমাজের মাঝে আছে আমিরুল মুমিনীন সৈয়দ আহমদ শহীদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি খলিফা আব্দুল হাই সাহেব আব্দুল হাই লখনৌই সাহেব আব্দুল হাই সাহেব আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন সৈয়দ আহমদ শহীদ বেরেলি সৈয়দ আহমদ শহীদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি খুইলা সাহেব আমি নমাজ পড়তাম
sahabeye kiramı zararlı bana, sürülürlü olurdum sahibi. Seyda Vatçayın verilini hırtırla aleyhi tocu dila. Lıvan buraya buyladı, ila lıvan ağrı var diye buyurdu. Seyda Hüseyin verilini hırtırla aleyhi darbara ıhtı Muddam ayyom, bunu duydum. Buzurgahlar, diyor muydu? Ekhane bağıt varmış mıydı? Ekhane silsila bittik miydi? Herhalde önce mescidin, İsobat Faisi mescidini ben rücu ettim, aydı mıydı? Ayya Hüseyin Hazır sahab, abim de şurada sanırım. Sonra ben bol hava sattım. Seyyid sahab rahmetullah aleyhi ye huyla avaz sonra diyorlar. El huyda arvalı gibi khao kulu halal haram dedi şükürü huzurge halal olup çarmadı. Khao huyla da halal olup dedi. Ay kalamun velike velikul kalam Batsar vakilu batsayi Hazreti Kul avaz sonra diyorlar. Kutlattı, hayo buysun da böyle avar sabne veriyorlar. Koro giya, bodur biyalar evi oraya. Kale akıl buysun de hon seyda ve seyri verili rahmetullah aleyhi sabne fara. İda vadi, bodur biya da falan ya. De hon seyda ve seyri Allah. Yahu buyunu, bunu böyle sakka laksın. Sizinle bu sırada devlamı da gider. Avar edilmiş. Ne yapayım? Bozulçukla Kulya Avar hatırlıyorsun. Ne bu sırada bu sırada belirli unutulan. Ekole kuda davaya duvarı var hakkı ya. Kulya ilo aydanı. Onun için değil. Bunu koyamaya duvarı diyeceğim. Batrı olsun. Yalan duruyor da bu seyda ve seyit verini rahmetullah aleyhi sallallahu kala. Fala yaya tuğba buraya. Kuyla insana var ama tuğba buraya. Ella ki zikru ni azir nazir kala. Kerab. Uli yukur ya. Nisbet. Manuşlar nisbet. Gubir uygeli. İşo ay. Yer karını Resul-i Mahfı İslam'ın oturması Evol Ali Hulas'la Yer muhurtu Ducahan'ın vatşah Muhammed-i Resulullah sallallahu aleyhi sallam'ı La Dezzetele Musulman olur Resulullah Aslan Alhamdü kitabı O da mübinullah ya Allah mübin edin ki Allah İdolu kelam Hele Manusur bula ekta burda. Kallâbal râle alâ kulûbihim. Resul-i Mâcizlâh Allah'ın Nebiyyâ sallallahu aleyhi ve sellem'a hayyul bi cesedihi ve ruhi. Sosuruyor Resul-i Mâcizlâh ve Resul-i Mâcizlâh. Ve allahu yetesarrahu ve yesiru haysu sâhamil velekûti vel ahtâr. Zero itça kurulur bunun. Khabata kurulur. Ve anehu adibun alil emsal kavahiyyatil malayka filişta ve lakad abra sukur alim fe izâ alâdallahu rufal hicâbe amel alâda akramahu bir uyuti ve rahahu ve rahiyyati lati kâle aleyha ve lemiyyata maddal bil hursari Allah Cevla itça kurulur abra ibuliman kavaliyo tahsin oy Kurda uğraydın, abla dekili de buyurdu. Subhanallah. Allah'ın onu yoktur şahat. Allah'ın onu yoktur şahat. Vela yoktu, hukul mübinur vası. Allah'ın hukul mübinur dost. Dost ile la. Utuvan iman utu ilerse, utuşma vela yoktası. Arı beşi yatsı, arı mağar bulatsı. Arı beşi yatsı, arı mağar bulatsı. Asıl ne lan? Velayet. İyi velayet. Buzur yok lan. İyi velayet.
diyen buzurguhlar, kamil velayet, ar oluyuhlar, tısırı bahsediyor. Allah ki yapar var diyor, buzurguhlar. Allah hamid, beyraz, tısırı soy, kubbetullah ki yoktan bebostalak soy. İyi umut yudi, Allah hamid ol, umut yudi, bu ayman sorunu oraya bu ay. Teyhum vatan ruhul velade. İlmu harusun nisem ya sıddâ huriyâ var huriyâ. Zavaz-ı meyrâd-ı mûkidin. Es-salâtu meyrâd-ı mûkidin. İl-Navaz Resul-i Mâb sallallahu aleyhi ve sellem'i Beyran tusimli la Firistah var et ikhlasa Buya o tusbih ol idra Rukulu vasa Sultan o vasa Khalaviya Her vazakta khahiş de Allah yudhi Avaru vatsi o Sarai ve gayyak ke vatsi Allah yudhi ke vatsi Sundi darvasi Khalaviya Buya Buku Sundi Gola lute Allah zikir ase jala Ase İyi davaza vatsi Beşkova'sı amirin misal akıdısı Seyyidahmet Şehid Beylemi Rahmetullah Aleyhi Rehmetten Khalifa Hazreti Abdülhai Sahib Rahmetullah Aleyhi Rehmetten Kabale Nuvaz, Kabale Nuvaz Tuttu Hürri Bir karını Buzurgu Hürri Khan Bu Dabravan Şehu Dikhazay Kabale Nuvaz'ı bir zikaye Vaddisa Hürri Hürri Hazreti Sahib Hürri Hürri Bu var ediyor tabi. Khe kuşlar var. Bodo ne kuşlar var. Bodo ise bodo da röpte bir bu var ediyor. Kola Musayla. Gidor Mursidor. Yalla ki Manuşe de Mursid. Kittu Hazret Sahibullah Rahmetullah Aleyhi ve Vayta. Ki Manuşe değil evole Hüzeyniz. İyi değil var olsun cezavir bu tar bitmede gelince var olsun bu tasir olur. Yer karınca Nubi Rahmetullah Aleyhi Khoy Can kemal az Leda-i kemal Mustafa'ın uyarı hidar ya bilal Zekamin tar avaz karar. Ne bu çünkü? Zekamin avaz karar. Mustafa ya alihna ya milan Mustafa sallallahu aleyhi ve sellem nevazı şubu ile olup şubu Bilal harfine huyda akimi salah alihna ya milan ruhu budav Resul-i Mahmuzesine fırmayta Bilal tümü azan diye bana şakıtola diyor ilu akimi salah huyde mevkar vada lefzu azan diyor Bilal'un azan şunle Huzur-i Mahmud sallallahu aleyhi ve sellem'in kulüce tanrıca yerhanını Resul-i Mahmud sallallahu aleyhi ve sellem Bilal radiyallahu anh Huzur-i Mahmud sallallahu aleyhi ve sellem'in farvayı Bilal'ı tuvalıkta Ebu Nuttu Avul Kho Karar Amin'i Kho'n Beheştu Gelam Feracın Rayt Lahu'yı Tuhri Khabir Tuhri Nubiyuhul Khabtu İdatu Kusittu Uculuyar আমি বেস্ট তো দাখিল হইলাম আমার আগে আগে তোমার চপ্পল আওয়াজ শুনলাম বিলাল রাদিয়াল্লাহু আনহু হলি আর রাসূলুল্লাহ আমি যে সময় ওযু করি আমি লোকে লোকে তুই যে খাদ্য ওয়াল হলি হক সুবহানাল্লাহ এর আওয়াল বল বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর ইমাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবান লাগি বিলাল আওয়াজ কে লাগি সৈদা সাহেব যখন খুঁজলা তুমি বকুরু তোমার আওয়াজ হচ্ছে সৈদা সাহেব খুঁজলা যে তুমি বকুরু তোমার আওয়াজ হচ্ছে মানুষের সব কথা বকুরু হইছে এর কারণে যে কোরআন শরীফ সম্পর্কে আইছে যে ইকরাউল কোরআন মিন হুল আরবে ওয়া আসওয়াতিহা এর মধ্যে রসূলের পাকে বলা হইছে কুরআন শরীফে
দাদদেলে হইও না আর কোরআন শরীফে আশিক হলদেলে হইও না কোরআন শরীফে তজবিদ শিখতে পড়ো আগিলা হলো যদি যে কন্ট্রোলালে তুই খোলা গদা আর দিলগো ফাত কোরআন শরীফ তেলাওয়াত এই তেলাওয়াতের মধ্যে ইখতাসি কোরআন শরীফ হলো যে নূর আছে এর কারণে হাজার জিনিস সুন্দর লাগে সুন্দর একটা ব্যাখ্যা লেখা সুন্দর কিতাব খুব আছে খুব সুন্দর মনে যদি কেউ দোয়া করে আর খবর হয়ে যাচ্ছে সৌন্দর্য আছে নি যাই হোক এর কারণে বুজুর্গ হলে খাঁটি জিনিসের শিক্ষা দেয় বড় সামনে যদি আয়াতটি জিকির হল না খুব অত জুস উঠে না খালি জুস দেবে না কুশল কথা আছে তাই কুশে বাবু কৃত্রিমতা বর্জন হল যাই হোক এর কারণে আমরা বুজুর্গগুলোর ভালো করি যে বুজুর্গগুলোর অকৃত্রিম হোক ভালোবাসা অকৃত্রিম ভালোবাসার সবুল আল্লাহের বিষয় এটার মধ্যে কোনো কৃত্রিমতা হয় না যেমন বাবা হন সন্তান যে ভালোবাসা এটার মধ্যে কোনো কৃত্রিমতা নাই বাবা ঘর দোয়ার মধ্যে কোনো কৃত্রিমতা নাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমায় আওলাদুল লাকি মা হুদুয়া হলে দোয়া কবুল হয় আপনি কি হাদিস শরীফ হইলা দাওয়াতুল ওয়ালিদে লি ওয়ালিদি বা ঘর দোয়া আওলাদুল লাকি বাত হয়ে গেল বাত আদুল উরুদ মা বাপ গিয়ে হতে শরীফ বাবু হারিস বাবা হোক আটটা আরো বেশি হল কারণ বাল বাজে তো মহব্বত বেশি খাটি আরো বেশি বেশি না এই দোয়া দোয়া খাটি দোয়া আল্লাহর কাছে মকবুল এর কারণে খাটি জিনিস আল্লাহর কাছে বড় মকবুল বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ রাসূলের পাকের কাছে বড় পছন্দ দিও আছে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলবাই তাকিবিস সালাম ইল্লা ইয়া বিলাল বিলাল তুমি আযান দিও দিল ঠাট্টা করো এই আযান সাহাবী হলোর কাছে প্রিয় আছে বিলাল রাদিয়াল্লাহু আনহু সিরিয়া থেকে আইলা সাহাবায়ে কেরামে দেখিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিয়ে কেউ হাদ্দা আরম্ভ করছে দেখিয়ে হাদ্দি তাহলে বলে এক যদি স্মৃতিচারণ দিয়ে হুজুর মানুষের ইসলাম তবুকর যুদ্ধ জায়গা সাবুল গুত্রর বস্তির উড়ে দিয়ে অতিক্রম হল না আল্লাহ রাবিবে ফরমায় তোমরা খাদ্দি খাদ্দি রাখো এখানে অতিক্রম করিও না খাদ আলা খাদ দিয়া খাদ্দি খাদ্দি দাও এগুলো আল্লাহর গজব নাজিল হয়েছে কুদ্দিন নাজিল হয়েছে 1000 বছর কেবল আগে 1000 বছর এখন তো কি না আল্লাহ নবী তো কে 1000 বছর আগে নাজিল হয়েছে গজব যে তালাই গজব নাজিল হয়েছে তুই কিলো গজাই দিয়া কবুতা করি গজব আগে কোন আল্লাহ নবী খাতিরে আর কোনো কি গজবই হামজা আছে না আর গজল আদি হয়েছে ওর রসুলের বাদল সাহবায় কেরাম হয়েছে ইগা অতিক্রম করিও না খাদ্যে খাদ্যে বুড়া কেবা করিয়া যাও বুড়া কেবা মুবিলর জিন্দগি বুড়া কেবা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যার কারণে আল্লাহ হল আল্লাজি আরাকা হিনা তাকু ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাকিয়া সাহাবায়ে কেরাম কলবে পর্যবেক্ষণ হরতা হরতা সুবহানাল্লাহ খালোয়াজ গিলা হল তো কে পর্যবেক্ষণ এই মোরাকেবা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখন বলতে চাই যে যার মধ্যে ফিকির নাই একদিন মরুবেদার থেকে কারণ হলে আমি বল হজরত সাহেব আমি কুড়ি কুড়ি হলুদায় পড়তাল আছে সম্ভবত বিএনপি পিওর আছে আইয়া গাড়ি বেরিয়ে নিয়েছিল আঠাই কিছু গাড়ি আর আখতার হওয়ায় দেখছে দেখে সিঁড়ি নিয়েছে হয়তো তার বাবর বিচ্ছা হইবা কিন্তু দাঁড় হইবা
훌륭한 삶을 만든다. 그게 사회 출발이다. 자연가의 삶을 위한 일이 그게 아마도 제일 보이지 허야 삶이다. 그야말로 일주일에 수고하라 다니고 유디오에 보이지 허야 이거면 삶이 잠이 졸라 잤다 일이다. 부처가 불렀는데 벌써 수고 가서 যারা ফিকির আছে এই ফিকির দিয়ে প্রত্যেক জ্ঞানী তোমাদেরকে আবার সাড়ে দিলাম ঠিক হল একটা ঘটনা আমি করি সুইদুলাবুর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাত যে সময় আল্লাহর রহমত কি জমিন সুইদুলাবুর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি উমাইয়া ইসলামী শাসন ব্যবস্থারে যেভাবে লোকরা বলেছিলাম আল্লাহ এমন এক মানুষ হটাইলা যার দ্বারা সমস্ত কলম করে উজ্জ্বল করিয়া আবার খেলাফত আলা বিহাজি নবুয়া এই জারি হল সিদরা উরুকে বলতে ও আবু গাসো খাদরা করে না এর একটা ইতিহাস আছে না উমর রাদিয়াল্লাহু আনহু ফিরাসত সিদরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে এক শেষ রাত্রে গোল হাত দিয়ে খাড়া হয়েছিল উল্লাহ বেশিবার সে বই না তার ফুলিনি দরবাজে ভাজি বলি ফুলিয়ে বলল বা আবলাল আবিনুল মৌলিনের ওমর ফারুক রাদি আল্লাহ নিশেষ ঘর্ষণ দু দরবাজে ভাজি বলে ইত্যাদি বার হইল বেটি তোর আবিনুল মৌলিনের ওলা কিছু ফুলিয়ে বলল দাইলে কিন্তু আল্লাহ তো আসল উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চুগুর হবে ছেড়ে দিলা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোলাম আসলাম যে হই গেল আসলাম তুই এই গোত্র পরিচয় হইয়া ই বেটারে আমার ছেলের সঙ্গে আমি শাদি দিয়া দেব ই সময় সৈয়দরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো দুনিয়ার খলিফা তার গোসল হয়ে গেছে কি আমরা চয়েস জানে আমরা ঠিক করে হচ্ছে একটা আখলাক কইলে এই বেটারে আমার ছেলের লোকে শাদি দিয়ে দেব বাদে শাদি লোক এই শাদি হইল যে ও বেয়ার লাগছি হইল গরিব আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু বেটার লাগছি গরিব আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু ফাত হইল বলি বইয়া বলা হল্লা এখন তার গরু যদি ঢুকিতে আমরা বোধ মূল্যবান যদি সফল হইব তার গরুর মাঝে তার খাস কামলার জন্য ওইটা তারা ঢুকলা ঢুকিয়া দেখো যে লোকগুলো আর খবর তার খাদিম দিয়ে দিকে এলাম এই লোকগুলার খাদিম খবর দিয়ে কিতাব তার খাদিমে হইলার আইন যখন গভীর হয়ে গরিবের আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা হয়ে খবর টাউড়িয়া গোলার বাজার লোক গোল লাগাইয়া আজ উঠাই একটু আহর গার সাতজনের হই না আল্লাহ কে অতর দিন দেখছো আমার লোক গোল দিয়ে বলবায় শৃঙ্খলিত হরমায় ইয়া আল্লাহ মেহরবানি করিয়া তুমি আমার তোমার দয়া করে আমার মা ফরিয়া দিয়ে ফরিয়া বলুন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু খাদ দিতে এখানে এটা তো গিয়ে আমরা মশলা আনা যাইব যে সুফি বুজুর্গ বলে বিভিন্ন ধরনের রিয়াজত মেহনত করার এই রিয়াজত মেহনত অশোক খরচটা যদি এটার মধ্যে কোনো কৃত্রি হতা না থাকে এটা লাগিয়ে একটা বহুত বড় সনদ আছে এই ছাড়াও আছে হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা যে বসিত গুনাহ তো বাদ দিয়ে তেসারা এটা একটা ধর্ম এই রিয়াজত মেহনত এর কারণে বহুত বুজুর্গ হলো জীবনী পড়লে রিয়াজতের বিভিন্ন গুণ পাওয়া যায় তো শাহজালাল বুজুর্গ হতে এমনই রহমতুল্লাহ আলাইহি তার শেষ জীবনে ইবনে বতুতার সফর নামার মধ্যে লেখছে আট দিলে এক পিয়াস দুধ হইতে হতো সুবহানাল্লাহ দূরে হয় সুবহানাল্লাহ
এটা অসম্ভব কিছু নয়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ইতিহাসের মধ্যে দেখছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান শরীফে ইফতার ইফতার করতে ফজরের বাদে ইফতার ইফতার করতে হবে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ মদিনা শরীফ রমজান আক্তা আর মক্কা শরীফ গ্রেফতার করতে হবে সুবহানাল্লাহ 500 কিলোমিটার আগে বুজুর্গ হলে আল্লাহ বিল্লাহ হলে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছন যারা জিকির এরা খুরা করি যায় হবে সুবহানাল্লাহ। আমি সেটা কই ইতিহাস বলিয়া কোন বল বিব্রত হয় কিতা কোনো না ভাইয়া এগুলা ভুল প্রমাণ হতো ফতোয়া দিতে কথা উচিত না। আমরা তো এই দেখানো হইব বড় হইছে ওর কোনো লাভ হইছে যদি যে চেষ্টা করব যে বুঝাইতে হবে আমার মাঝে থাকছে ও হইয়া কে করব সই থাকি আমার আমরা বুজুরলাই কিন্তু আমরা বুজুর্গ হলার অনুসারী সুতরাং এরা বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ব্যাখ্যা করার দায়িত্ব আপনার কাছে আছে আসলে না বুজুর্গ হলো কি বুজুর্গি সারা বুজুর্গি তো এসে রহমতুল্লাহ আলমীর অবস্থা এসে দ্বারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুজুর্গি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বুজুর্গি হইল বরকতুল মুতাওয়াজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার যত বিনয় সৃষ্টি হয়েছে সব বিনয়ের পক্ষ ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে আল্লাহ নবী সৈয়দুল্লাহ লাগাই সুন্নতে আমরা লাগাইতে পারি এটা আমরা দায়িত্ব। হযরত সাহেবুল্লাহ মরিদ বয়স করাইতে কইতা ফকির মোহাম্মদ আব্দুল লতিফ কইতা দেলা আমরা দায়িত্ব আমরা তাদের যতক্ষণ আছে একজন দিতা যদি শুধু আমরার মাসলা কি গেলায় দুনিয়ার গর্ব কল্লিপ গেলে সবের মাঝেই যা আছে অন্যদিকে শেহুল আলম ও আজম হাজি মিনাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি লকম লাগাই সৈয়দুল মুরিদ রশিদ আহমদ সাহেব ইফতিখারুল মাশাইখুল আলা বরকাতুল খাওয়াস আল আনওয়ার বাদুল হাকায়েক লি জামিল দাকায়েক سراج أقرانه قدوة أهل زمانه ملك التاركين قوس الكاملين الذي كلت ألسنة الأقلام المدائح البالغة وعجلت التنصيف عن شمائله يقبته الأولون والآخرون يحسده الفاجرون سيدي شردي وسيلة يومي وقدي مولاي مرتدي المستهين وإمداد الله فاروق تعلمي سلمه الله مستحب مستحسن بلاد القيام من الاختلاف كله أولا خويتا بسيبو زودي انا كنو سلسلة مكتوبة نشوه العلماء جامدن نشريه تاويل شوستو عقابرين جامدن بسير شيخ العرب والعجب حدي بلاد الله بحدي بكي رحمة الله عليه ارتر معمولات المسيح تاسيب تار কুদরতে বসর ফকির কাইয়ে হেদে কে বফির বিলাদ বলা কি কথা হো কিয়াম এর উচ্চ রসে পাকা হো কিয়াম এর মধ্যে মুজাব হো বুঝুন নি আরম্ভ হলা বিলাদ শুরু পড়া একটা কিয়াম লাগতে দেন এই গুলা মানুষ আছে যে জান জুবাই তুবাই ফজল যা হইছে কোটি হারাই দেন এই কেওটা খসবত চা টিপলেন খলে হইয়া ফরদ নামাজ পড়তে সময় মুসল্লির ভাই খেয়াল রাখে দিল না আমি মুসলিম কিনা দিয়ে দেওয়া দুনিয়া
İmam sahab, kizu siddha oluyor, kule ila bula varmış o arzu. Zeybeta kusur okuy ki ortu da ya. Zalila la. Duja alır batsa, Muhammedun Resulullah sallallahu aleyhi ve sellem'in zamanı betin kusur olacak. Betin kusur olacak. İla o izi. Bir hoyda bay, sahabiyo kurdese khabar sumur kovması. Yek kahve de var. Ar Resul-i Ekrem sallallahu aleyhi ve sellem ফরমাইতা পিছনে যারা মহিলা আছো সৈদ্দার দিকে উঠতে একটু আস্তে উঠিও দেরি হলে উঠিও তোমার সামনে যে পুরুষ সকল আছো তোমার তলে আর কিছু পরিপূর্ণ কাফর লাই আর পুরো ব্যাপ নইত ঘরে রসুল বাপ সে সামনে আলাদ মহিলা হল বসিত আইতা পরশন বড় পবিত্রতার পরিবর্তন আইছে সেই জনাবুর হলুদ রদিল্লাহ তাআলার নিষেধ হলে বিষয় বায়েশা সিদ্দিকা রদিল্লাহ তাআলা তখন দুনিয়ার আর বহুদিন পর্যন্ত বায়েশা সিদ্দিকা দুনিয়ার জিন্দা রয়েছেন বায়েশা সিদ্দিকা রদিল্লাহ তাআলা এটা সমর্থন করছেন সমস্ত সাহাবী হলুদ ইজমা হয়েছে হুক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুসলিম সাহেব বেটি দিয়ে এসে যারা তারা বলতে বললাম যে কাল করছে অবস্থিত দিয়ে গেছে এটা বলে তার শ্লোক লোকে বিধি শ্লোক না এই হচ্ছে কতগুলো জালি বিচা গুর হক রতি আল্লাহ তো যে কবি যুগ করে কয়টার বেদাতি হোক দাও কি আমরা হইলে জাহিল হল উমরের সুন্নত নবীর সুন্নত ইত্তাবিউ সুন্নতি ওয়া সুন্নতিল খুলাফায় রাশিদিন উমরের সুন্নত রসূলের মত সুতরাং তোমরা এসব কথাবার্তা বলে মানুষকে আর বিভ্রান্ত করবে না সাহাবায়ে কেরামের সমালোচনা করো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বেলাকি তোমরা বলছো তার প্রভাব আমার কাছে আছে আসলতার হিসাবে ইবদানুল ফতোয়ায় গর্বকল্লিতে বিভিন্ন অপকর্ম সম্পর্কে তিনি লিখেছেন তিনি লিখেছে যে তারা উমর রাদিয়াল্লাহু আনহুকে বেদাতি বলে কতজন হইতে পারে নাউযু বিল্লাহ আমরা সব সময় বলে থাকি একটা হাদিস সহি থেকে শুনি কদ আদালি ওলিয়ান ফকদ কাজতহু বিল হার যে আমার কোন ওলির সাথে দুশ্মনি করবে আল্লাহ বিলা আমি তার বিরুদ্ধে যুদ্ধ বিক্রিয়া করি বলেন তো উমতে মহাম্মদের সেকেন্ড ওলি হলেন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ নিক্রিয়ার দিয়েছ এবং আল্লাহর সৈনিক তোমাদের গাছ ভাঙা তোমার দিয়ে ছাড়বে না সেটা এখনো তো দুই হরমে বিশ নামে বলা হচ্ছে হচ্ছে কিনা ফারুক আজমের যুগ থেকে এখনো চলে আসছে সুতরাং আমরা তোমাদেরকে লক্ষ্য রাখব তোমরা মানুষকে তেলাবিন নামাজ থেকে মাহরুম করছো এটা আর হবে না তোমরা প্রকাশ সময় ধরে আসলে আমরা তোমাদের জন্য বহস করতে প্রস্তুত আছি বেরাজ আসলো বেরাজ নিয়ে কথা হচ্ছে
আমরা জানি 700 বছর থেকে মাদ্রাসা সিলেবাসে মাদ্রাসা তো হয়তো কলকাতা মাদ্রাসার হায়াত হবে 80 ইংরেজিতে 200 বছর হয়েছে আমরা তখন দেখাছিলাম 200 বছর মুক্তি অনুষ্ঠান হচ্ছে 80 ইংরেজি এই সবে হিসাব করে ভাবো দেবর বৎসর হায়াত হলো কিন্তু 700 বছর থেকে মাদ্রাসা সিলেবাসে যে আকীদা কিতাব পড়ে আসা হচ্ছে শরে আকাইদে রসুলি ইমাম তাহতাজানি রহমাতুল্লাহ আলাইহি কিতাব সেই কিতাবে মেরাজ সম্পর্কে কি আকীদা হবে সেটা পরিষ্কার লিখে দিয়েছে রুল মেরাজ রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশখসিহি ইলা সামায় হাক্কুন সরাসরি আল্লাহর হাবিব দুজালের বাদশা সাইয়েদের কোলাহে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আসমান পর্যন্ত মেরাজ করেছেন সেটা হলো আমাদের আকীদা মুসলিমের ব্যাপার মুসলমান হয় সেটা আকীদার ব্যাপার বিশ্বাস করতে হবে সেটা কারণ আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু কুরআনে পাকে কুরআনে পাকে আল্লাহ তার হাবিবকে আসমান পর্যন্ত নিয়ে গেছেন ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইন্দা সিদরাতিল মুনতাহা ইন্দাহা জান্নাতুল মাওয়া প্রশ্ন আমরা আমাদের আরো আকীদা জানা দরকার আমাদের জানা দরকার আমাদের বীর মুসলিম পাকিস্তান প্রিয়নে তিনি বয়তুল মোকাররমে ওয়াফিল হয়েছিল সিদ্দিক আহমদ ছিলেন হযরত সাহাবী ছিলেন আব্দুর রহিম সাহেব একদিকে ছিলেন হয়তো আব্দুর রহিম সাহেব গোলাম আব্দুল সাহেবের সরাসরি ভক্ত হবেন সেখানে তারা মেরাজকে স্বপ্নে প্রমাণ করার চেষ্টা করেছে বলে কাঁদি আর হযরত সাহাবী বড় প্রশংসা করতেন তিনি রসুলের মাকে তারিফ শুনলে তার রুহানিয়ত অনেক গুণ বেড়ে যেত সিদ্দিক হযরত সাহেবের সংক্ষিপ্ত বক্তব্য রেখে সিদ্দিক আহমদ সাহেবকে বলেন সিদ্দিক আহমদ সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য তিনি অনুমতি দিলেন আর এমন বক্তব্য তিনি দিয়েছিলেন তখন তখন সেই বক্তব্যটা বের হয়েছে তিনি রসুল পাককে কাবাতাও সাহেব পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন কেন হবে না কুরআনে তো আছে সমস্ত বিশ্বের হকপন্থীদের কাছে একটা এমন একটা কবিতা সবার কাছে মকবুল তিনি বলতেছেন পবিত্র তারকা ইলা নিলতা মনজিলাতান মিন কাব কাউসাইনি লাম তুদরাক ওয়ালাম তারুই রসুলের জন্য আমরা মেরাজের নবীর মহফিল করলে প্রকৃতপক্ষে আমাদের ছাত্র যারা আছে কসিদায় মুর্তা মেরাজের নবীর যে আলোচনা আছে সেটা শোনাবে আর সেটা পড়বে বরকত হবে তাদের একটা প্রশ্ন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিল কিনা আমাদের আকীদা আল্লাহর সাথে সাক্ষাৎ রসুল পাক সাল্লাল্লাহু সাক্ষাৎ হয়েছে আর সেই সাক্ষাৎই তার বড় একটা বুজুর্গি ছিল আমি বলতে চাই আমাদের দিক থেকে এর কোন দ্বিমত নেই ওলামায়ে কেরাম যদি এ ব্যাপারে কোনো কথা বলে তবে আমি মুশকিলাতুল কোরআন সাথে নিয়ে এসেছি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রমাণ করেছেন